আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে দুটি নুহা গাড়ি নিয়ে এসেছি। একটি হচ্ছে 2012 আর একটি হচ্ছে 2005। তো চলুন দর্শক, আমরা দুটি গাড়ির একসাথে রিভিউটা দেখে নেই। তার আগে আমি আমার দর্শকদের ভিউয়ার্সের সবার উদ্দেশ্যে বলে রাখবো, যারা আমার চ্যানেলটিকে প্রথম দেখতেছেন কিংবা আগে কখনো দেখেননি কিংবা নতুন করে দেখতেছেন, তাদের সবার উদ্দেশ্যে বলবো তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লিটন কার্স এবং ফেসবুক পেজের নাম হচ্ছে লিটন কার্স। সো ভিউয়ার্স, তো চলুন দেখা যাক দুটি গাড়ি একসাথে রিভিউ আমরা দেখে নেই। প্রথমে যে আমি গাড়িটি দেখাবো সেই গাড়িটি হচ্ছে টয়োটা এক্স নোহা। এটি হচ্ছে 2005 মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011। দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সামনের ফ্রন্ট ভিউটা টোটালি কালারটি যথেষ্ট গ্লেজি এবং খুব স্মার্ট একটি কালার, রেড ওয়াইন কালার, সাধারণত ভিতরে বিস্কিট কালার, যার কারণে গাড়িটি দেখতে অনেকটা স্মার্ট একটা লুকিং। গাড়িটির এই কালার, রেড ওয়াইন কালারের আমরা জানি যে যথেষ্ট পরিমাণে চাহিদা আছে মার্কেটে। তো চলুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির সামনের যে টোটাল শেপটি যথেষ্ট স্মার্ট একটি শেপ এবং ফগ লাইটগুলো ইনস্টল করা আছে এবং গাড়িটির সাথে সামনে এবং পিছনে দুটি স্টিল বাম্পার আমরা পেয়ে যাব। তো দর্শক, গাড়িটির কিন্তু সামনে এবং পিছনে যে গ্লাস দুটো আছে, দুটি গ্লাসই কিন্তু অরিজিনাল গ্লাস পেয়ে যাব আমরা গাড়িটির সাথে। এবং হেডলাইটগুলো দেখতে পাচ্ছি যথেষ্ট স্বচ্ছ এবং ক্লিয়ার, সেম লাইক ব্র্যান্ড নিউ। বাট এই হেডলাইটগুলো অরিজিনাল হেডলাইট, বাট দেখতে মনে হচ্ছে যে আমরা নতুন একটি হেডলাইট লাগিয়েছি, বাট আসলে এই লাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট। আর গাড়িটির চাকাগুলো, চারটি চাকা আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট নট, এই চারটি চাকাই হচ্ছে ব্র্যান্ড নিউ চাকা লাগানো হয়েছে, ব্র্যান্ড নিউ চাকা উইথ স্মার্ট অ্যালয় রিম। তো ভিউয়ার্স, আমরা গাড়িটির সামনে থেকে দেখলাম, এখন আমরা একটু পিছন থেকে দেখার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি গাড়িটির পিছনের শেপটি, আমরা আগে বলেছিলাম যে পিছনে আমরা স্টিল বাম্পার পেয়ে যাব গাড়িটির সাথে। আমরা দেখতে পাচ্ছি স্টিল বাম্পার এবং গাড়ির যে ব্যাকলাইটটির সাথে নিকেল ক্যাচিংয়ে লাগানো আছে, যার কারণে দেখতে যথেষ্ট স্মার্ট লাগতেছে। এবং গাড়িটির পিছনের ওয়েফার পেয়ে যাব এবং একটি স্পয়লার লাগানো আছে, যাতে নোহা গাড়িতে এরকম স্পয়লার সাধারণত থাকে না, বাট এই গাড়িটিতে স্পয়লার থাকার কারণে যথেষ্ট স্মার্ট লাগতেছে। এবং আমরা যে গাড়িটির সাথে যে সাইডের যে দুটি গ্লাস এবং পিছনের যে গ্লাসটি পেয়ে যাব, এই গাড়িটি অরিজিনাল ব্ল্যাক কালারের টিন্টেড গ্লাস। দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাড়িটির গ্লাসগুলো যথেষ্ট ব্ল্যাক কালারের হওয়ার কারণে, টিন্টেড গ্লাস হওয়ার কারণে এই গাড়িটি কিন্তু আমরা যথেষ্ট সাপোর্ট পেয়ে যাব। গাড়িটির সাথে ব্যাক ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, ব্যাক ক্যামেরা লাগানো আছে এখানে। তো দর্শক, আমরা বাইরের টোটাল ভিউটা দেখানোর চেষ্টা করলাম। তো চলুন এখন আমরা গাড়িটির ভিতরটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সামনের ফ্রন্ট ডোরের যে ভিতরের ভিউটি যথেষ্ট স্বচ্ছ এবং স্মার্ট একটি কালার। আমরা দেখতে পাচ্ছি বেজ কালারের যে ইন্টেরিয়র এবং উডেন প্যানেলের ব্যবহার হয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশন সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, সাথে আমরা সফট টাচ এসি প্যানেলগুলো দেখতে পাচ্ছি, যথেষ্ট স্মার্ট লাগছে গাড়িটির। এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িটির ভিতরে যে সিট কন্ডিশনটি, এটি যথেষ্ট স্মার্ট এবং সুন্দর একটি সিট। এটি কিন্তু ক্যাপ্টেন সিট। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন সিটের অপশনগুলো এবং সিট কভারগুলো ইনস্টল করা আছে। তো ভিউয়ার্স, এটির সবচেয়ে স্পেশাল একটি ফিচার হচ্ছে আমরা চলুন দর্শক দেখে নিই স্পেশাল ফিচারটি। আমরা দেখতে পাচ্ছি পিছনের যে সিটটি আছে, এটি কিন্তু ক্যাপ্টেন সিট উইথ পাওয়ার। আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সুইচের অপশনগুলো এবং একটি পা রাখার জন্য পাদানি সাথে আছে এবং সিটটি দেখতে পাচ্ছি ক্যাপ্টেন সিট উইথ পাওয়ার সিট। তো ভিউয়ার্স, আমরা গাড়িটির ভিতরটা দেখার চেষ্টা করলাম। তো এখন চলুন আমরা সামনে থেকে আরেকটু দেখি এবং প্রাইস নিয়ে কথা বলি। ভিউয়ার্স, আমরা গাড়িটির বাইরে এবং ভিতরে টোটালি দেখার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো এখন যে গাড়িটির দেখতে পাচ্ছি সামনের যে ক্রসিং ভিউটি যথেষ্ট স্মার্ট এবং সুন্দর লাগছে গাড়িটিতে। এবং জায়গাটা একটু কনজাস্টেড হওয়ার কারণে আমি ডান সাইডটি পুরোপুরি দেখাতে পারছি না, বাট
ডান সাইড এবং বাম সাইড কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ খুঁজে পাবো না আমরা গাড়িটিতে, মনে হবে যে অলমোস্ট নিউ কালার। সো ভিউয়ার্স, আমি এই এত সুন্দর এই একটি গাড়ির আস্কিং প্রাইস কিন্তু যথেষ্ট মিনিমাম প্রাইস আমরা গাড়িটি দেওয়ার চেষ্টা করবো। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা। 2005 সালের 11 সালের রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 12,90,000 টাকা। আমরা এটি কিন্তু সম্পূর্ণরূপে আস্কিং, এবং যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে গাড়িগুলো দেখার পরে যদি আপনার পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গাড়ির প্রাইস নিয়ে কিন্তু কথা বলার অপশন আছে। আমরা চেষ্টা করব যথেষ্ট মিনিমাম প্রাইসে গাড়িটি দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে সুপার কার বিডি 257 তেজগাঁও নাবিস্কু এরিয়াতে অবস্থিত। নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির ঠিক উত্তর পাশে প্লটটি হচ্ছে আমাদের শোরুম। তো ভিউয়ার্স, আমরা এই গাড়িটি দেখলাম, তো চলুন আমরা এখন আরেকটি গাড়ি, নোহা গাড়ি আমরা দেখার চেষ্টা করি। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছি এই গাড়িটি হচ্ছে টয়োটা নোহা এক্স স্মার্ট। এই গাড়িটির অরিজিনাল গ্রে কালারের গাড়ির কালারটি কিন্তু অরিজিনাল কালার। আমরা সবাই জানি গ্রে কালারটিও যথেষ্ট স্মার্ট একটি কালার, এবং গাড়িটিতে দেখতে পাচ্ছি হেডলাইট, ডাবল পার্টের হেডলাইট, অলমোস্ট নিউ। এই গাড়িটি কিন্তু অলমোস্ট নিউ, গাড়িটাই টোটালি অলমোস্ট নিউ শোজ। সেক্ষেত্রে হেডলাইটগুলো আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট স্বচ্ছ এবং সেম লাইক ব্র্যান্ড নিউ। আমরা দেখতে পাচ্ছি গাড়িটির ফগ লাইট ইনস্টল করা আছে, এবং সামনে এবং পিছনে দুটি স্টিল বাম্পার, ডাবল পার্টের স্টিল বাম্পার আমরা পেয়ে যাব। গাড়িটির বাম্পারটিও কিন্তু যথেষ্ট স্মার্ট, সেই বাম্পারের কস্টিংটিও কিন্তু আপনাদের লাগতেছে না। এবং সামনের যে গ্রিল এবং এই নিকেল ক্যাসিংটি থাকার কারণে গাড়িটি দেখতে যথেষ্ট স্মার্ট লাগতেছে। গাড়িটির শেপটিও যথেষ্ট স্মার্ট একটি শেপ, সামনে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট স্মার্ট শেপ। এবং গাড়িটির 2012 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন হওয়ার কারণে আমরা গাড়িটিতে 19 সিরিয়াল পেয়ে যাব। তো দর্শক, আমরা গাড়িটির সামনের ফ্রন্ট ভিউটি দেখলাম, এবং ক্রস ভিউটি আমরা দেখব, বাহিরের সাইডের বাম সাইডের ক্রসিং ভিউটি আমরা দেখব। কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি অরিজিনাল গ্লাস সামনে এবং পিছনে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল স্টোরি নেই গাড়িটির সাথে। গাড়িটি আমরা দেখতে পাচ্ছি এখানে অরিজিনাল রেইনশিটও ইনস্টল করা আছে, অরিজিনাল জাপানি রেইনশিট। গাড়িটির স্পেশাল কিছু ফিচার আছে, চলুন দর্শক আপনাদের সাথে সেই স্পেশাল ফিচারগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো ভিউয়ার্স, আমি বলতেছিলাম যে এই গাড়িটির কিছু স্পেশাল ফিচার আছে, তো চলুন সেই স্পেশাল ফিচারগুলো আমরা দেখে নিই। যেমন এই প্রথমে আমরা দেখে নেব এই গাড়ির দুটি বোথ সাইড ডোর কিন্তু পাওয়ার ডোর পেয়ে যাব। যেমন আমি একটি ডোর খুলে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে। এই ডোর বোথ সাইড পাওয়ার ডোর, এই এক্স স্মার্ট গাড়িটিতে কিন্তু বোথ সাইড পাওয়ার হয়ে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িটিতে ক্যাপ্টেন সিট আছে, সামনে দুইটি সিটই আমরা ক্যাপ্টেন সিট পেয়ে যাব, যার কারণে লং জার্নিতে এটি যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকে এবং যথেষ্ট কমফোর্টেবল ফিল করে থাকি আমরা এই ক্যাপ্টেন সিট থাকার কারণে। ক্যাপ্টেন সিট কিন্তু যথেষ্ট কমফোর্টেবল একটি সিট। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি গাড়িটিতে একটু বসে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এভাবে বসে জার্নি করতে পারি, তাহলে কিন্তু লং জার্নির জন্য এটি যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট লেগ স্পেস কিন্তু এই গাড়িতে পেয়ে যাব আমরা। তো ভিউয়ার্স, সামনের যে সিট দুটি, এটিও কিন্তু ক্যাপ্টেন সিট, এবং পিছনের যে দুটি সিট, এই দুটি সিটও ক্যাপ্টেন সিট, যার কারণে দুই সাইডের ডাবল ডোরগুলো পাওয়ার ডোর হয়ে থাকে এই গাড়িগুলোতে। তো ভিউয়ার্স, আরও কিছু স্পেশাল ফিচার আছে, চলুন আমরা সেই ফিচারগুলো নিয়ে আলোচনা করি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সামনের ডোরের প্যাড যথেষ্ট স্মার্ট একটি, যথেষ্ট স্বচ্ছ এবং ক্লিন ফ্রেশ একটি প্যাড। আমরা দেখতে পাচ্ছি গাড়িটির এসি প্যানেলগুলো সফট টাচ এসি পেয়ে যাবো এই গাড়িটির সাথে, এবং ডিভিডি ব্যাক ক্যামেরা, এবং সাথে যে স্টিয়ারিংয়ের সাথে পেয়ে যাব এসি বাটন কন্ট্রোলিং সুইচ, এবং পাওয়ার ডোরের যে দুটি সুইচ আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই দুটি ডোরই ড্রাইভিং সিট থেকে বসে কন্ট্রোল করতে পারবো এই সুইচ দুটির মাধ্যমে। সো অটোমেটিক খুলে যাবে এবং অটোমেটিক ক্লোজ হবে। এবং সাথে যে রিমোটটা আছে, রিমোট থেকেও এই গাড়িটির দুটি ডোরই খোলা যাবে এবং ক্লোজ করা যাবে। পাশাপাশি এই গাড়ির যে সিটগুলো দেখতে পাচ্ছি, সিটগুলো যথেষ্ট সেম লাইক নিউ সিট কভার লাগানো হয়েছে গাড়িটির সাথে। তো ভিউয়ার্স, গাড়িটির আমরা ভিতরে যে সিলিংটি দেখতে পাচ্ছি, সিলিংটিও যথেষ্ট স্বচ্ছ এবং যথেষ্ট ফ্রেশ একটি সিলিং। কোথাও কিন্তু কোনো স্পট বা স্ক্র্যাচ কোনো কিছু নেই।
গাড়িটির দর্শক আমরা এই ভিতরের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করেছি। তো চলুন এখন আমরা বাইরে থেকে আরেকটু দেখি এবং প্রাইস নিয়ে আলোচনা। আমরা দেখতে পাচ্ছি গাড়িটির পিছনের যে শেপটি যথেষ্ট স্মার্ট শেপ এবং আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সাথে পিছনে একটি স্পয়লার আছে এবং যার কারণে পিছনের স্পয়লারটি থাকার কারণে গাড়িটির দেখতে যথেষ্ট স্মার্ট লাগছে। গাড়িটির সামনে এবং পিছনের গ্লাসটি অরিজিনাল গ্লাস এবং সাইডের যে গ্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি, সাইডের এই তিনটি গ্লাসই কিন্তু অরিজিনাল টিন্টেড ব্ল্যাক কালারের টিন্টেড গ্লাস, যার কারণে যথেষ্ট এই টিন্টেড গ্লাস কিন্তু যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকে আমাদের, কারণ টিন্টেড গ্লাস হওয়ার কারণে আমরা ভিতর থেকে কোনো কিছু সব কিছু বাইরে দেখতে পাবো এবং বাইরে থেকে কিন্তু ভিতরে সেই সব কিছু দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই গাড়িটির টায়ারগুলো আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট নিউ টায়ার উইথ স্মার্ট অ্যালয় রিম। তো ভিউয়ার্স, একটি গাড়ির চারটি চাকা কিনতে গেলেও কিন্তু আপনাদের যথেষ্ট বড় একটা অ্যামাউন্ট লেগে যায়। সেক্ষেত্রে এই গাড়িটিতে চারটি টায়ারে কিন্তু একদম নিউ টায়ার উইথ অ্যালয় রিম, স্মার্ট অ্যালয় রিম। তো ভিউয়ার্সের যে গাড়িটিতে রেনশিটগুলোও কিন্তু অরিজিনাল জাপানিজ রেনশিট ইনস্টল করা আছে। ভিউয়ার্স, চলুন গাড়িটি দেখতে পাচ্ছি আমরা যে পিছনের লাইটগুলো যথেষ্ট স্মার্ট লাইট, ডাবল পার্টের হোয়াইট কালার এবং রেড কালারের কম্বিনেশন করা হয়েছে গাড়িটির লাইটগুলোতে, যার কারণে যথেষ্ট স্মার্ট লাগছে লাইটগুলো। তো ভিউয়ার্স, আমি টোটাল ফিচারটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটির যে পিছনের যে নুহা লেখাটি, এটি কিন্তু একটি নিকেলের ক্যাচিংয়ের উপরে অরিজিনাল জাপানি লেখা দেখতে পাচ্ছি। নুহা লেখাটি যথেষ্ট স্মার্ট লাগছে দেখতেও, সেই নুহা লেখাটিও কিন্তু দেখতে যথেষ্ট স্মার্ট লাগতেছে। তো ভিউয়ার্স, 2012 সালের নুহা এক্স স্মার্ট এই গাড়িটি এবং 2016 সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা এবং এটি কিন্তু সম্পূর্ণরূপে আমাদের আস্কিং প্রাইস। আপনারা এসে গাড়িকে ফিজিক্যালি দেখার পরে যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই গাড়িটির প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ আছে। তো যারা আমার চ্যানেলটিকে প্রথম দেখতেছেন, তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে প্রতিনিয়ত আমরা নতুন নতুন গাড়ির আপডেট দিয়ে থাকি, সেই আপডেটগুলো কিন্তু আপনারা অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের যে শোরুমটি আছে, আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে রাখি। এখানে কিন্তু হিউজ কালেকশন থাকে, অলমোস্ট 30-35টি গাড়ি সবসময় আপনাদের জন্য রেডি করে রাখি আমরা। তো আপনারা আসলে আশা করি কম বাজেট থেকে বেশি বাজেট সব ধরনের বাজেটের গাড়ি এখান থেকে দেখতে পাবেন এবং আশা করি আপনি একটা গাড়ি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে 257 তেজগাঁও নাবিস্কো এরিয়াতে অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমার চ্যানেলের নাম হচ্ছে লিটন কার্স। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে প্রথম দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনকে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।